আসসালামু আলাইকুম বন্ধু। অলরেডি দেখো ভীষণ ঠান্ডা, আর দেখো কত সুন্দর, দেখে যেন মন ভরে যাচ্ছে, কিন্তু ভীষণ ঠান্ডা আর পাচ্ছি না। তোমাদের দাদা ভাই কেমন ঠান্ডা বলো? ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর পাচ্ছি না, এটা আমাকে ধরো। ভীষণ ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে এখানে। দেখো ফাইনালি বরফ, দেখো দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ ঠান্ডা, ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। একটু দূরে নিয়ে যাও। কথা বলতে পারছি না, এত ঠান্ডা, কথা বলতে পারছি না আমি। বুঝতে, অক্সিজেন তো নিতে হবে, কিন্তু আমি নিচ্ছি না, তোমার সঙ্গে কথাও বলতে পারছি না। দেখো ওখানে দেখি আরো সুন্দর সুন্দর, দেখো আমাদেরকে দেখাও, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এখন ওয়েট করো, চলো টাটা।